আমরা 18টা কিউব মিলানোর সিরিজ নিয়ে আসতেছি, আর এই 18টা কিউব কি কি কিউব আজকে আমরা সেটা বলে দিচ্ছি। কিউবের সাথে আমরা পরিচিত হব। ফার্স্টে হচ্ছে এটা 7x7 কিউব। 7x7 বলতে বোঝায় এদিকে 7টা, এদিকেও 7টা। এরপরে আছে হচ্ছে 5x5 কিউব, দেন 4x4 কিউব, 1 2 3 4, 1 2 3 4। এই কিউবটা হচ্ছে পিরামিড কিউব, দেখতে পিরামিডের মতো। এটা হচ্ছে উইন্ডমিল কিউব, এটা দিয়ে সুন্দর সুন্দর ডিজাইন করা যায়। উইন্ডমিল কিউব। দেন এটা 3x3 কিউব, এটা সবাই চিনে। এই কিউবটা হচ্ছে মেগামিনিক্স কিউব, এটাতে 12টা কালার আছে মেগামিনিক্স। দেন এটা হচ্ছে স্কিউবি কিউব, স্কিউবি। দেন এটা হচ্ছে ফিশার সিলিন্ড্রিক্যাল কিউব। তারপরে আছে আমাদের ফিশার কিউব। এই কিউবটা হচ্ছে মডিউন কিউব। এটা 4 সাইডেড কিউব। এটা মিরর কিউব। এই কিউবটা হচ্ছে রম্বয়েড ব্লেড কিউব। এই কিউবটা আইভি কিউব, দেখতে চোখের মতো। এই কিউবটা সুপার স্কোয়ার 1 কিউব। দিস ইজ গোস্ট কিউব। And at last it is 2x2 cube. Thank you for watching.